ভাই ভাই আমার কেউ বাঁচান ভাই। আর্জেন্টিনার ম্যাচ জিতার পর থেকে আর্জেন্টিনার সমর্থকরা আমার উপরে আক্রমণ শুরু করছে। দয়া করে একটু ত্রিপল নাইনে ফোন দেন, দয়া করে আমার কেউ বাঁচান। তুই আমার অনেক দূর পারাইছ রে, আমি একবার অরা নিয়ে গেছি গা। তুই মেসিরে নিয়ে অনেক টোল করছা। ভাই ভুলেছে, মাফ করে দেন। না রে, তোর কোনো মাপ হবো না। তুই আমার প্রিয় দলকে অনেক অপমান করছাস রে। ভাই আমার এবারের মতো মাফ করে দেন ভাই। আপনার প্রিয় টিম নিয়ে আমি আর কোনোদিনও কথা কমু না। আমি বুঝছি আর্জেন্টিনা দল খুব শক্তিশালী। না রে, তোর কোনো ক্ষমা হবো না। তুই আজকে সকালে আমার মেলা অপমান করছা আর কইছা মেসি প্লান্টিক ছাড়া গোল দিতে পারে না, আর্জেন্টিনা দল প্লান্টিক ছাড়া গোল দিতে পারে না। তাহলে আজ সকালে আলজেরিয়ারে প্লান্টিক ছাড়া মেসি 3টা গোল কিবা করে দিল সেটা আমাকে বল। ভাই কসম আর জীবনে আর্জেন্টিনা দল না কোনো আলতু ফালতু কথা কমু না। এইবারের মতো আমার মাফ করে দাও ভাই। এত করে যেহেতু কই দিছে মাফ করে দাও রে। ঠিক আছে, মাফ করে দিতে পারি। এই বল, আর্জেন্টিনা দল আমার আব্বা। আর্জেন্টিনা তো সমর্থক আছে, সবাই আমার আব্বা। আচ্ছা ভাই, আর্জেন্টিনা দল আমার আব্বা, আর্জেন্টিনার যত সমর্থক আছে সবাই আমার আব্বা। কেন আমার চাইলে যাও না, পরে আমি ছাড়বো না। আর একটা কাজ করা লাগবো। এনে আমি ছাপ ফালামু, এই ছাপ তোর সাইডে ওটা লাগবো। আচ্ছা ভাই, তুমি যা কইবে আমি তার জন্য তার জন্য আমার চাইলে যাও। আচ্ছা ঠিক আছে, এই যে ছাপ ফালাইলাম, এই ছাপ তুই সাইডে উড়াবি, তারপর তোরে ছাইড়া দিমু। আচ্ছা ভাই। আয়, ওঠ, ওঠ, ওঠ। বাবা, ভালো করে খা। যা যা, ওঠ, যা, যা।